প্রতিহিংসা এড়িয়ে চললে দেশের সম্ভাবনার দুয়ার উন্মোচন হবে আশা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্লোগান নির্ভর রাজনীতির দিন ফুরিয়ে গেছে। বিএনপি ক্ষমতায় গেলে কর্মসংস্থান সৃষ্টিতে মনোযোগ দেবে জানিয়ে তিনি আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। আমিনুল ইসলামের রিপোর্ট। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে মঙ্গলবার বিকেলে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ছিল যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের আয়োজনে আলোচনা সভা। স্বাধীনতা উত্তর বাংলাদেশের যুব সমাজকে কলুষিত করা হয়েছিল, বিভ্রান্ত করা হয়েছিল। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যে কোনো অপকর্মের সঙ্গে বিএনপিকে জড়ানোর অপচেষ্টা চলছে। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে বড় দল হিসেবে বিএনপি ভূমিকা রাখবে বলে জানান তিনি। অনেক কথা বলতে থাকুন। আমাদের নেতার দূরদৃষ্টির কারণে, তার প্রজ্ঞাময় রাজনীতির কারণে তিনি কিন্তু 2026-এর ফেব্রুয়ারি মাসে নির্বাচনটাকে নিয়ে এসেছেন। আমরা যেন এটাকে সুষ্ঠুভাবে শেষ করতে পারি, আমাদের দিকে আঙুল তুলে কেউ দেখিয়ে বলতে না পারি যে আমরা আওয়ামী লীগের মধ্যে জোর করে নিয়ে গেছি, এটা যেন কেউ বলতে না পারে। প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, জনগণ প্রচলিত রাজনীতির পরিবর্তন চাইছে। যুবশক্তিকে প্রযুক্তি নির্ভর করে গড়ে তুলে বিএনপি কর্মসংস্থানের রাজনীতি চালু করবে। অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না। প্রচলিত যে স্লোগান নির্ভর রাজনীতি, এটার দিন কিন্তু এখন ফুরিয়ে এসেছে। জনগণ কিন্তু এখন প্রচলিত রাজনীতির একটি পরিবর্তন চাইছে। যে আকাঙ্ক্ষা জনগণের, যে আকাঙ্ক্ষা নিয়ে সকল বক্তাই প্রায় কম বেশি কথা বলেছেন, এই আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রতিশ্রুতি নয়, বরং বিএনপি বিশ্বাস করে প্রতিশ্রুতির বাস্তবায়ন। এবং এই কারণেই কিন্তু বিএনপি প্রত্যেকটা সেক্টরে যেই পরিকল্পনাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এই পরিকল্পনাগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেটার জন্য আমাদের একটা প্ল্যানিং আমরা তৈরি করছি। আসছে নির্বাচনে বিএনপিকে ভোট দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানান তারেক রহমান। দেশের সকল নারী, পুরুষ, ছাত্র, তরুণ, যুব সমাজ সহ দেশের সর্বস্তরের জনগণের কাছে আমার আহ্বান, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার সুযোগ নিন। আমিনুল ইসলাম, এটিএন নিউজ, ঢাকা। আবারও আমি বলি।